এত কান্নাকাটি করতেছো কেন তুমি? তোমার সমস্যা কি? কই তোমার বাপের কোলে গেলে তো তুমি কান্দো না, সে আমার কাছে আসলেই তোমার কান্দতে হয়। তোমার বাপ একটা এত করে আমার বকাবকি করে গেল, তুমি কোথায় ছিলা? হ্যাঁ, তুমি কোথায় ছিলা? তোর বাপকে তো একটা লাথি মারতে পারোনি। তুমি শুধুমাত্র আমার পেটেই লাথি মারছো, আমার এই লাথি মারতে পারো, তোর বাপের লাথি মারতে পারো না। আমার যে বাপ তো বকাবকি করে, বাপের বেটি তুমি তাই না? বাপের বেটি তাই না তুমি? এই জন্য এত বাপকে ভালোবাসো? সেটা আমারই পেট থেকে বের হয়েছে, তুমি আমাকে ভালোবাসো না? তোমার তা আমি যত্ন করে লালি পালি, বাপ তো কিছুই করে না, তাও বাপের প্রতি এত ভালোবাসা, মা গো।